আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক অ্যাগেইন টু মাই ইউটিউব চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আমার বিশ্বাস যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমাদের আজকের পিসির বাজেট হলো 1,08,000 টাকা। 1,08,000 টাকার মধ্যে আমরা আমাদের এক বড় ভাইয়ের জন্য পিসিটা বিল করছি। ভাইয়ার বাসা হচ্ছে রংপুরে, নাম শহীদ আজিম। ভাইয়া অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, এত দূর থেকে একটা পিসি বিল করতেছেন। নিরাপদে আপনার পিসিটা চলবে, আপনার সার্ভিস এবং সাপোর্টটা খুব ভালো পাবেন, আমি সেই প্রত্যাশাই করতেছি। যাদের বাজেট 1,08,000 টাকার মধ্যে তারা চাইলে এরকম একটা পিসি বিল করতে পারেন, আইডিয়া নিতে পারেন আমাদের ভিডিও থেকে। আমাদের ভিডিওগুলো শুধুমাত্র আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, আর যারা পিসি নিচ্ছে তাদের সাথে ভালোবাসার বহিঃপ্রকাশ হলো আমাদের এই ব্লগগুলো। যারা দীর্ঘদিন যাবত হাসান ব্লগসের সাথে আছেন, আশা করতেছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সো ফ্রেন্ডস, ইন্টুর পর চলে আসলাম। আমার হাতে একটা প্রসেসর দেখতে পাচ্ছেন রাইজেনের, এটা AMD Ryzen 5700G। আমার হাতে কিন্তু প্রসেসরটা আছে। আমি একটু এই প্রসেসরের স্পেসিফিকেশন আপনাদেরকে বলে দিই। প্রসেসরটা হচ্ছে আপনার 8 কোর এবং 16 থ্রেডের একটা প্রসেসর। 8টা কোর আছে, এতে 16টা থ্রেড আছে। যে প্রসেসরটার বেস স্পিড 3.8 এবং বুস্ট ওভারক্লক স্পিড হলো 4.6। 20 MB ক্যাশ আছে আমাদের আজকের এই প্রসেসরটাতে। সো ভাইয়া গ্রাফিক্সের কাজ করলেও ভালো পারফরমেন্স পাবে, মোটামুটি গেমিং করলেও কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবে। যেহেতু আমাদের আজকের বিল্ডের সাথে কোনো জিপিইউ নেই, আশা করতেছি এই প্রসেসরের যে জিপিইউটা দেওয়া আছে আগে থেকেই, সেই জিপিইউ দিয়ে ওনার কাজগুলো খুব সুন্দরভাবে উনি করতে পারবে। প্রত্যাশা করতে তো দোষ নাই ভাই, বাজেট যার 40 তার জন্য প্রত্যাশা করি উনি ওনার কাজগুলো ভালোভাবে করতে পারুক। 4 লাখ টাকা যার বাজেট তার জন্য প্রত্যাশা করি, এটাতে আসলে দোষের কিছু নাই। তারপরেও আমরা সবসময় চাই বাজেট অনুযায়ী সাধ্যের মধ্যে যে পিসিটাই নিচ্ছে সেটাতে যেন সবাই কাজগুলো করতে পারে। আমাদের আজকের বিল্ডের সাথে আমরা একটা মাদারবোর্ড ইউজ করতেছি MSI ব্র্যান্ডের, আর এর মডেল হচ্ছে MAZX570 টমাহক ওয়াইফাই। চমৎকার একটা বোর্ড, আর এটা কিন্তু ATX বোর্ড। আমাদের আজকের বিল্ডে যে কেসটা আমরা ইউজ করছি এই কেসিংয়ে কিন্তু খুব সুন্দরভাবে আসলে মাদারবোর্ডটা সেট হয়েছে, ভিতরে কিন্তু ফুললি আসলে মাদারবোর্ডটা দিয়ে ভরে গেছে। সো আমরা সবসময় যেটা বলি, ATX বোর্ড হলে ATX কেস নেবেন, মাইক্রো ATX বোর্ড নিলে মাইক্রো ATX কেস নিলেও কিন্তু দেখতে সুন্দর লাগে। আমাদের আজকের বিল্ডে আমরা 2টা র্যাম ইউজ করছি, হোয়াইট কালারের কোরসায়ারের 8GB করে। আমার হাতে আপনারা র্যামটা দেখতে পাচ্ছেন, কোরসায়ার ভেনজেন্স 8GB প্রো। এটা কিন্তু হোয়াইট এডিশন, আর আমাদের বিলটা আজকে হোয়াইট। সো আমরা সাদা র্যাম ইউজ করছি 8GB করে, 16GB 3200 MHz কোরসায়ারের এই র্যামটার প্রাইস একটা সময় অলমোস্ট 6,000 টাকার কাছাকাছি ছিল, বাট বর্তমানে কিন্তু 4,500 টাকা হলে আপনারা এই সাদা র্যামগুলো পাবেন। সো যারা চাচ্ছেন হোয়াইট বিল করতে তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটা গুড নিউজ। আমাদের আজকের পিসিতে আমরা যে SSDটা ইউজ করছি দেখেন আমার হাতে কিন্তু দেওয়া আছে 980 প্রো। এটা PCI Zen 4.0 NVMe M.2 500GB, মোটামুটি এনাফ। ওনার কিন্তু স্টোরেজ মনে হয় না আর লাগবে, আপাতত একটা স্টোরেজই থাকতেছে। আপনারা সবাই জানেন 970 980 এই SSDগুলো কিন্তু বাজারের সব থেকে বেশি স্পিড দেওয়া একটা SSD। সো আপনাদের চয়েস লিস্টে এটি রাখবেন যদি আপনার বাজেট থাকে, আর না থাকলে আপনারা এর থেকে একটু মোটামুটি যেটা গ্রেডিংয়ে নিচে আছে সেটা নিতে পারেন। তবে সবার বাজেটের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চুজ করতে হবে। আমাদের আজকের বিল্ডের সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই ইউজ করছি, দেখেন কোরসায়ার ব্র্যান্ডের, আর এর মডেল হচ্ছে CX750F 8GB। এটা একটা ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই। আমরা কিন্তু চাইলে এই পাওয়ার সাপ্লাইটা থেকে আমাদের অপ্রয়োজনীয় যে কেবলগুলো আছে সেগুলো খুলে রাখতে পারবো। এবং আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা একটা 8GB পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই থেকে কিন্তু লাইটিং হবে, চমৎকার একটা লুক কিন্তু দিবে পাওয়ার সাপ্লাইটা। অলরেডি কিন্তু এটাতে সার্টিফিকেশন করা আছে কোরসায়ার থেকে। আমাদের এই পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্সের। আমাদের আজকের বিল্ডের সাথে আমরা একটা লিকুইড কুলার ইউজ করেছি ডার্ক ফ্লাশের টুইস্টার DX240 8GB। এই লিকুইড কুলারটা আমরা পিসির মধ্যে অলরেডি ইনস্টল করে ফেলেছি। বন্ধুরা, যাদের বাজেট বেশি থাকবে, যাদের বাজেট আরও বেশি আছে, আপনারা চাইলে কোরসায়ার নিতে পারেন, চাইলে আরও ভালো ভালো অনেক লিকুইড কুলার আছে সেগুলো নিতে পারবেন। আমরা অনেক সময় এটা দেখেছি, আমাদের ভিডিও নিয়ে অনেকে অনেক পেজে অনেক গ্রুপে কমেন্ট করেন। আমি প্রায় সময় যে কমেন্টটা লক্ষ্য করি সেটা হলো, অনেকেই কমেন্ট করেন যে হাসান ভাই 1 লাখ টাকার পিসিতেও 1030 গ্রাফিক্স কার্ডটা দিয়ে দেয়। হাসান ভাই আসলে কোনো কার্ডই দিয়ে দেয় না। যারা আমাদের কাছ থেকে পিসি বিল করে তাদের পছন্দ মতোই তারা আমাদের কাছ থেকে পিসি বিল করে। যখন আমরা চাই 1650 1660 কার্ডগুলো দিতে, তখন কাস্টমার নিরুপায় হয়ে একেবারে লজ্জা স্বরে বলে যে ভাই আমার কাছে আর টাকা নাই, আমার কাছে আর বাজেট নাই, মোটামুটি 1030টা দিলে আমার বাজেটটা হবে। এখন যার পিসি তার বাজেট অনুযায়ী আমাদের পিসি দিতে হয়। আমরা জানি 1030 থেকে 1050 Ti, 1650 1660 সুপার, 3060 3070 3080 3090 সবগুলো কার্ড ভালো, কিন্তু সেই কার্ডটা নেওয়ার মতো বাজেট সবার কাছে থাকে না। আশা করতেছি এই বিষয়গুলো আপনারা একটু কাইন্ডলি দেখবেন, কারণ আমার কাছে খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। কিন্তু তারপরেও দিন শেষে কিন্তু আমরা সবাই ভাই ভাই, একজন আরেকজনকে নিয়ে মন্তব্য করব, শেষে কিন্তু ওই একই কথা, আমরা একজন আরেকজনের ভাই। সো এই কাজটা কেউ করবো না, কারণ যারা পিসি বিল করতেছে তাদের মন খারাপ হয় সমস্ত কমেন্ট দেখলে। আপনাদের বাজেট থাকলে অবশ্যই আপনারা ভালো কার্ড নেন না। আমরা তো
অসংখ্য কার্ড আছে। আমি একটু ক্যামেরার পিছন দিকে একটু দেখাই। আমার কাছে কি কার্ডের অভাব থাকে কখনো বলেন? 30, 70, 30, 60, 30, 80, 90 সব ধরনের কার্ড আছে। যেই টাকায় পিসি বিল করতেছে মানুষ, এর থেকে ডাবল টাকা দামের কার্ডই কিন্তু আমাদের শপে অ্যাভেলেবল থাকে। সো এটা নিয়ে আসলে বিরূপ মন্তব্য করার কিছু নাই। আমাদের বাজেট যদি না থাকে, বড় বড় কার্ড আমরা সবাই চিনি ভাই, বড় বড় কথা সবাই বলতে পারি, কিন্তু নেওয়ার সামর্থ্য সবার থাকে না। যাই হোক, আমাদের আজকের বিলটা একটা কুলার আছে Z3 RGB ফ্যান 3-in-1। এটা কিন্তু আপনারা জানেন 3টা ফ্যানের একটা কম্বিনেশন, একটা রিমোট কন্ট্রোল দেওয়া থাকে। যে কম্পিউটার কেসটা আমরা আজকে ইউজ করছি, এই কেসিংয়ে কোনো ইনবিল্ট ফ্যান থাকে না, শুধু একজস্টের জন্য একটা ফ্যান দেওয়া থাকে। এই জন্য কিন্তু আমাদের একটা ফ্যান আসলে ইউজ করতে হয়েছে। কেসিংয়ের সৌন্দর্যের কথা বলি আর এয়ার ফ্লোর জন্যই বলি, সব দিক বিবেচনা করলে আমাদের এই RGB ফ্যানগুলো বর্তমানে খুব জনপ্রিয়। আমাদের আজকের বিল্ডে কিন্তু আমরা ইউজ করেছি একটা কম্পিউটার কেস কোরসায়ার ব্র্যান্ডের। আমার সামনে কেসটা দেখতে পাচ্ছেন। আমি এই পার্টটা একটু খুলে আপনাদেরকে দেখাই। এখানে চমৎকার একটা মেটাল সামনে একটা পার্ট দেওয়া আছে, এটা কিন্তু খোলা যায়। আর এটা খোলার একটা মাত্র কারণ, ভিতরে যে ফিল্টারটা আমরা ইউজ করছি এটা কিন্তু মাঝে মাঝে একটু পরিষ্কার করার প্রয়োজন পড়বে। সো সেই জন্য কিন্তু ফিল্টারটা খোলা। আর দুইটা পার্ট খুলে ফেললে কিন্তু ফ্যানগুলো আসলে দেখা যাবে। একটু কাছ থেকে যদি দেখাই, খুবই চমৎকার 3টা ফ্যান। আর এটা কিন্তু মনটেক ব্র্যান্ডের। বাজেট কম থাকার কারণেই অনেক সময় আমরা এই ফ্যানগুলো রেকমেন্ড করি বা দেই। কিন্তু বাজেট যদি থাকে, টাকা পয়সা আরও বেশি থাকলে এখানেই কিন্তু এই 3টা ফ্যান যেই টাকায় কিনা হয়েছে তার থেকে বেশি টাকায় একটা কোরসায়ারের ফ্যান কিনা যায়। আছে কোয়ালিটি ভালো, RPM ভালো, সব দিক যদি চিন্তা করি তাহলে সেই ফ্যান দিয়ে যদি পিসি বিল করতাম, শুধু 3টা ফ্যানের দামই পড়ে যেত 10,000 টাকা। সো আমাদের আজকের বিল্ডের সাথে এই চমৎকার কম্পিউটার কেসটা আছে। আমি একটু দেখাতে চাই কেসটা সাইড থেকে যদি তাকান, এখানে টেম্পার্ড গ্লাস দেওয়া আছে। আর হোয়াইট বিল্ডের জন্য কোরসায়ারের কেসগুলো কিন্তু খুবই চমৎকার। কেসটার একেবারে উপরের দিকে একটু লক্ষ্য করি, আমাদের অনেকগুলো ভিডিওতে কিন্তু এই কেসটা আমরা দেখাইছি। দেখেন এখানে খুবই চমৎকার একটা মেশ ফিল্টার দেওয়া আছে। আমরা যে রেডিয়েটরটা আছে আমাদের লিকুইড কুলার, সেটা কিন্তু একেবারে উপরে লাগাই দিছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা পাওয়ার সুইচ এবং পরে একটা ইউএসবি, পাশাপাশি একটা ইউএসবি টাইপ সি, মাইক্রোফোন হেডফোনের একটা কম্বো জ্যাক। এটাতে চাইলে আপনারা হেডফোন, চাইলে মাইক্রোফোন, যেটা খুশি ইউজ করতে পারবেন। সর্বশেষ একটা রিস্টার্ট বাটন দেওয়া আছে। সো কোরসায়ারের এই চমৎকার কেসটা দিয়ে আমাদের আজকের পিসিটা বিল করা হয়েছে। কেসিংটার মডেল হচ্ছে কোরসায়ার 4000D। সো আপনারা যারা সাদা বিল করতে চাচ্ছেন, হোয়াইট বিল করতে চাচ্ছেন, তারা চাইলে এরকম একটা পিসি বিল করতে পারেন। চাইলে আপনাদের পছন্দ মতো কোনো কম্পোনেন্ট দিয়ে সাজাতে পারেন, চাইলে কোনো কিছু রিমুভ করতে পারেন। মানে অ্যাজ ইউজুয়াল আপনার পছন্দ মতো করে কিন্তু আমরা পিসিগুলো বিল করে দেওয়ার ট্রাই করি। আচ্ছা, আরেকটা কথা আমি আজকের ভিডিওতে একটু বলতে চাই, সেটা হলো যে আমরা আসলে এখানে শপে যারা থাকি আমরা সবাই কিন্তু যদি একেবারে সোজা বাংলা ভাষায় বলি, আমরা একটা দোকানদার। আমরা কম্পিউটারের গুডস বিক্রি করি। আপনারা আমাদের কাছে আসবেন, প্রোডাক্টের প্রাইস আগে মার্কেটে যাচাই করবেন। আমি অনেকগুলো ভিডিওতে এটা বলছি যে আপনারা আগে প্রোডাক্টগুলোর প্রাইস মার্কেটে যাচাই করেন, তারপর আমাদের কাছে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, তারপর যদি মনে হয় যে এখান থেকে পিসি কিনা যায় তারপর আপনারা কিনবেন। এবং অসংখ্য ভালোবাসার মানুষগুলো আসে আমাদের কাছে। আমরা প্রতিদিন 20, 25, 30টা পিসিও সেল করি। ব্যাপারটা হলো যে কিছু মানুষের 2-1টা কথায় আবার অনেকে মন খারাপ করে। আমি আজকের যে কথাগুলো বললাম সেটা শুধুমাত্র কালকে আমাকে ইনবক্সে আমাদেরই একজন ফ্যান ফলোয়ার বলতেছিল যে ভাইয়া একটা গ্রুপে দেখলাম আপনাদের একটা পোস্ট নিয়ে এরকম লেখালেখি করতেছে, সো আমার মনটা একটু খারাপ হয়ে গেল। তখন আমি বললাম যে আমাদের কাছ থেকে যারা পিসি বিল করে তারা কি সবাই বোকা? সবাই দেখে শুনে, আর এত দামি দামি পিসি যারা বিল করে, অনেক দিন ধরে কিন্তু এগুলো নিয়ে গবেষণা করা হয়। একটা পিসি বিল করলে মিনিমাম 5-6 মাস তো মানুষ চিন্তা করে কি দিয়ে বানাবো, কোত্থেকে বানাবো, কত টাকা দিয়ে বানাবো। সো এগুলো কিন্তু সবাই অ্যানালাইসিস করার পরেই ক্রিয়েটার্স কম্পিউটারে আসতেছে। আর এজ এ দোকানদার বা সেলস পার্সন আমি যেটাই বলি না কেন, আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে বেস্ট প্রাইসটা দিতে। সবসময় সম্ভব হয় না, কারণ মার্কেটে প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি সবসময় একরকম থাকে না। তারপরেও বিচার বুদ্ধি বিবেক সব আপনারা চিন্তা ভাবনা করলে যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। সবার জন্য ভালোবাসার মানুষগুলো যখন কাছে আসে তখন আসলে খুবই আবেগ আপ্লুত হয়ে যায়। চেষ্টা করি যারা রিকোয়েস্ট করে ব্লগ বানাতে তাদের জন্য একটা করে ভিডিও দিতে। যে ভাইয়ের জন্য পিসিটা বিল করা, ভাই বলছিল এই ভিডিওটা যেন আমি করে দিই, সেই জন্য বিলটা করা আসলে। সো আজকের ভিডিও থেকে আমরা যে আইডিয়া নিলাম, 1,08,000 টাকার মধ্যে আমরা চাইলে এরকম একটা পিসি বিল করতে পারি। আমি চাইলে এই 1,08,000 টাকার পিসির মধ্যে একটা 1650 কার্ড দিয়ে পিসিটাকে সাজাতে পারতাম, বাট যার পিসি সে এইভাবেই বিল করতে চাইছে, এই জন্য আমরা বিল করে দিছি। তো অনেক কথা বললাম, কেউ আসলে কিছু মনে করবেন না। অনেক সময় বলে ফেলি অনেক কথা, যেহেতু আমার ভিডিওগুলো স্ক্রিপ্টেড না, আমি লিখে তারপর ভিডিও শ্যুট করি না। যখন যেটা মনে আসে সেটা বলে দিই সোজা সাপটা। ভালো লাগতেও পারে, খারাপ লাগতেও পারে, ভালো লাগুক খারাপ লাগুক আপনাদেরই আসান ভাই। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি কিন্তু ভিডিওর কমেন্টগুলোর রিপ্লাই দেই না দেই, প্রত্যেকটা কমেন্ট পড়ি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।